আরে সাহেব পাগলো নি কি করে? কি রে তুই নি কি করছ রে? ভাই ওই যে বৃষ্টির মধ্যে গাছটা ভাঙ্গে পড়ে গেছে গা, একটু জোরে নাগাইতাছি। তো কে এমনি জোরে লাগবে না তো ধর ট্যাপ থামাছে ট্যাপ নি। ইয়ে ভাই টেপ দে বালা জোরে না গো ভাই, ধন্যবাদ ভাই। হ্যাঁ জোরা দে পুরোটা জোরা দিস। আর হো নিদি খুন বলো বলো ট্যাপ দে গাছ জোরা না বলো। अबे साले